আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, এই গাড়িটা হচ্ছে ডায়ার শু। তো এই গাড়িতে যে সমস্যাটা সেটা হচ্ছে গাড়িতে নকিং করে ইঞ্জিনে মিসিং, ওকে, ভাইব্রেশন করে, থরথর করে কাঁপে ইঞ্জিনটা এবং খটখট করে একটা সাউন্ড করে। তো কাস্টমারের কমপ্লেন হচ্ছে চেক ইঞ্জিন জ্বলে থাকে, ব্যাটারির লাইনটা যখন খুলে দেয় কিছুক্ষণ ভালো থাকে আবার চলে আসে, ওকে। তো ফার্স্ট টাইম দেখে মনে হচ্ছিল যে এটার কয়েল টয়েল খারাপ, এগুলো আমরা চেক করছি, খুলে সব কিছু ভালো আছে, আপনাদেরকে দেখাচ্ছি স্টার্ট করে। সমস্যাটার সমাধান এখনো হয়নি। এটার মূল প্রবলেমটা হচ্ছে নক সেন্সর, এটার কোড আসতেছে একটা P0330 নক সেন্সরের কোড। তো নক সেন্সরের জন্যই মূলত প্রবলেমটা হচ্ছে। আমরা সব কিছুগুলো চেক করলাম এবং আমরা স্ক্যানার দিয়েও ফল্ট ডিলিট করে দেখলাম, এখানে সেমভাবে আবারও চলে আসতেছে চেক ইঞ্জিন। এখানে গাড়ি স্টার্ট করে বন্ধ করে আবার স্টার্ট করলে চেক ইঞ্জিনে চলে আসতেছে, ওকে। তো এখন তো আমরা ব্যাটারি লাইনটা খুলে আবার লাগানো হয়েছে, যেটার কারণে চেক ইঞ্জিনে আমি বন্ধ করে আবার স্টার্ট করব, তখন এটা চেক ইঞ্জিনটা চলে আসতেছে, মানে গাড়িতে ফল্ট আছে, ওকে। তো এটা হচ্ছে চেক ইঞ্জিন। তো আমি এটা অফ করলাম, তো গাড়িটা স্টার্ট করলাম, দেখুন আবার চেক ইঞ্জিনটা কিন্তু জ্বলে আছে, ওকে। তো উনি এভাবে ব্যাটারি ওয়্যার খুলে দিয়ে চালাচ্ছিল। তো কিছুক্ষণ ভালো থাকে, কিছু দূর গেলে আবার জ্বলে থাকে। তো আমি অনেকবারই বলছি যে গাড়িতে যদি ফল্ট থেকে থাকে তাহলে আপনার চেক ইঞ্জিন কখনোই যাবে না, স্ক্যানার লাগালেও যাবে না, ওকে। তো দেখতে পাচ্ছেন আপনারা ইঞ্জিনটা কীরকম ভাইব্রেশন করতেছে, নকিং করতেছে। তো এই যে কয়েলগুলো আমরা এগুলো চেক করছি, প্রত্যেকটা কাজ করতেছে এবং ইঞ্জেক্টর সব কিছু ঠিক আছে, ওকে। গাড়িটা অনেকক্ষণ ধরে আমরা খাটাখাটি করছি, তারপর সমস্যার সমাধান হয়নি। যখন এটা নক সেন্সরের কোড আসতেছিল আমরা ডিলিট করছি কোড, কিছু দূর চালার পর আবারও চলে আসে, ওকে। তো এটা হচ্ছে মূলত নক সেন্সরের প্রবলেম, কয়েলগুলো সব কিছু কাজ করতেছে। তো নক সেন্সর কোথায় লাগানো থাকে, এটা কাজ কি, এটা খারাপ হয়ে গেলে কি কি সমস্যা হয় ইঞ্জিনে, এই ভিডিওতে আপনাদের কাছে জানানোর এবং দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিও দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, যারা এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, আর কোথা থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কীরকম হিলতেছে ইঞ্জিনটা, এই পাইপটা লক্ষ্য করুন কীরকম ভাইব্রেশন করতেছে। আর গাড়িতে কিন্তু ঠিকমতো একটা পিক আপও নিচ্ছে না, মানে গাড়িতে যখন টান তোলা হচ্ছে তখন ক্যাট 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 করে একটা সাউন্ড করতেছে। তো আমরা মনে করছিলাম যে গাড়ির পেট্রোলটা খারাপ, পেট্রোলও চেক করলাম, পেট্রোলও ঠিক আছে। পেট্রোলের জন্য এরকম হয়ে থাকে, ক্যাট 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 করে একটা সাউন্ড করে গাড়ি টানলে, ওকে। তো এগুলো তো সমস্যা নেই, আমরা যেগুলো যে চেক করলাম মূলত সমস্যা হচ্ছে এটার নক সেন্সরের, যেটা এখানে কোড আসতেছে, ওকে। কম্পিউটার অনুযায়ী আমরা এখন কাজটা করব। আগে তো আমরা আমাদের নিজের এক্সপিরিয়েন্স দিয়ে দেখলাম, তো কাজ হলো না। তো ইনশাল্লাহ হয়ে যাবে, আমরা নক সেন্সরটা চেঞ্জ করে দেব। তো নক সেন্সর হচ্ছে নকিং, নামটা শুনে বুঝতে পারবেন, এটা হচ্ছে ইঞ্জিনের যে একটা ভাইব্রেশন হয়, শব্দ হয়, সেটাকে কালেক্ট করে ইসিউকে পাঠায় যে ইঞ্জিনের মধ্যে ভালো কম্বাকশন হচ্ছে না, কোথাও কোনো ত্রুটি আছে, হয়তো ইঞ্জেক্টর খারাপ হয়ে গেছে, হয়তো স্পার্ক খারাপ হয়ে গেছে, হয়তো কয়েল খারাপ হয়ে গেছে, হয়তো পেট্রোলটা খারাপ, ইঞ্জিনে নকিং করতেছে। এই সাউন্ডটাকে ইসিউকে পাঠায় যে তুমি এগুলাকে ঠিক করো, কোথায় কি সমস্যা আছে এগুলো পারফেক্ট করো। তো ইসিইউ তখন এগুলার তথ্য নিয়ে ইঞ্জিনের টাইমিং যদি ফল্ট থাকে, কয়েল খারাপ থাকে, এগুলাকে পারফেক্ট একটা কন্ডিশনে নিয়ে আসে, ইঞ্জিনের কম্প্যাকশনটা ভালো হয়, তখন ইঞ্জিনের পিক আপটাও ভালো হয়, ইঞ্জিনের মাইলেজও ভালো হয়ে যায়। তো এইভাবে এটা কাজ করে। তো দেখুন এটা হচ্ছে নক সেন্সর ভিতরের দিকে, নক সেন্সর লাগানো থাকে ইঞ্জিনের ব্লকে। যদি আপনার গাড়ি 4 সিলিন্ডার হয় তাহলে একটা থাকবে, যদি 6 সিলিন্ডার বা 8 সিলিন্ডার হয় তাহলে দুটো থাকবে দুই সাইডে, ওকে। তো এটার ওয়্যার সব কিছু ঠিক আছে, আমরা চেক করে দেখলাম। এটা হচ্ছে সকেট, দুইটা এখানে ওয়্যার আসে, কোনো কোনো নক সেন্সরে একটা ওয়্যার আসে, একটা তার আসে, একটা হচ্ছে বডি থেকে নিয়ে নেয়, আরেকটা বডি থেকে আর্থ হয়, আরেকটা হচ্ছে ডাইরেক্ট ইসিউ ইঞ্জিন কন্ট্রোল মডিউল থেকে আসে, ওকে, বা ইঞ্জিন কন্ট্রোল ইউনিট থেকে আসে, ইঞ্জিন কন্ট্রোলার যেটাকে বলি আমরা। তো এটা আমরা খুলে এখানে নতুন লাগাবো। তো এটা খারাপ হওয়ার কারণে ইঞ্জিনের কোড দিচ্ছিল, চেক ইঞ্জিন জ্বলে থাকতেছিল, ইঞ্জিনের পাওয়ার কমে গেছিলো, ভাইব্রেশন করতেছিল ইঞ্জিন, ওকে। তো এটা খারাপ হওয়ার কারণে ইঞ্জিনের যে খারাপ কন্ডিশন আসছিল সেই তথ্যগুলো আইসিইউকে দিচ্ছিল না সেন্সরটা, যেটার কারণে মূলত সমস্যাটা। তো অনেক সময় কিছু কিছু গাড়িতে আছে যে নক সেন্সর খারাপ হয়ে গেলে গিয়ারের সমস্যা হয়,
কিছু লেক্সাস কিছু গাড়ি আছে এগুলাতে টয়টার গিয়ারের সঙ্গে একটা কালেকশন থাকে এই নক সেন্সরে, গাড়ির গিয়ার চেঞ্জ হয় না, 3 নম্বর বা 2 নম্বর গিয়ারে চেঞ্জ হয় না গিয়ার। ওকে, তো এটা স্ক্যানার দিয়ে স্ক্যান করলে আপনারা বুঝতে পারবেন যখন আপনার গিয়ারে কোথাও সমস্যা দেবে। তো আমরা নক সেন্সরটা খুলে ফেললাম, দেখতে পাচ্ছেন একটা নাট দিয়ে লাগানো থাকে বডির সঙ্গে, ইঞ্জিন ব্লকের সঙ্গে। তো এটা আমরা খুললাম, এটা হচ্ছে পুরানাটা। তো আমরা নিয়ে আসছি একটা রিকন্ডিশন, সেটা ফিটিং করব। এটা আপনারা চেক করে নিতে পারবেন মাল্টিমিটার দিয়ে, এটা খারাপ না ভালো। ওকে, তো আমরা এটা চেক করব না, আমরা ডাইরেক্ট একটা লাগাচ্ছি। ওকে, তারপর আমরা দেখবো যে সমস্যাটা সমাধান হয় কিনা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিকন্ডিশন টয়টার। তো গাড়ি এটা হচ্ছে টয়টা কোম্পানিরই ডাইশু, সব কিছু টয়টারই লাগানো থাকে, ইঞ্জিন আদার যে পার্টসগুলো থাকে। ওকে, তো এটা এইভাবে ফিটিং হয়। এটা ব্লকের দিকে এই সাইডে, এটা ব্লকের দিকে এই সাইডে লাগানো থাকে বডির সঙ্গে, আর্ক হয়ে যায়। ওকে, আর এখানে দুইটা ভিতরে কম্পিউটার থেকে আসে, দেখতে পাচ্ছেন সিগন্যাল ভোল্টেজ। ওকে, তো আমরা এখন এটা ফিটিং করব, ভিডিওটা দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, আমরা নক সেন্সর কমপ্লিট ফিটিং করে ফেললাম। তো অনেক ভিতরে ক্যামেরা যাচ্ছিল না, সেই কারণে ভিডিও করা হয়নি। তো এখন আমরা এই ব্যাটারি ওয়্যারটা খুলে আবার লাগাবো যেন চেক ইঞ্জিনটা চলে যায়। ওকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেগেটিভ টার্মিনালটা খুলবেন আপনারা, খুলে 15 সেকেন্ড বা 20 সেকেন্ড পরে আবার লাগাবেন। ওকে, লাগানোর পর আপনার যে গাড়ির চেক ইঞ্জিনটা সেটা চলে যাবে, যদি ফল্ট না থেকে থাকে। ফল্ট থাকলে কিন্তু আবারও চলে আসবে, যতই আপনি স্ক্যানার দিয়ে স্ক্যান করেন তারপরও কোনো লাভ হবে না। ওকে, তো এটা আমি ফিটিং করে ফেললাম, ব্যাটারি ওয়্যারটা লাগালাম, লাগার পর এখন গাড়ি স্টার্ট করে দেখবো যে সমস্যাটা আমাদের সমাধান হইল কিনা, কতটা ভালো হইল ইঞ্জিনটা। ওকে, তো দেখুন ব্যাটারি ওয়্যারটা খুলছিলাম, খোলার পর এখন তো গাড়ি স্টার্ট করলাম, চেক ইঞ্জিনটা চলে গেছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ রেসও এখন ভালো উঠতেছে, পিক আপ আগের থেকে অনেক বেশি ভালো, খুবই স্মুথ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আগে এরকমভাবে পিক আপ ধরলে কাঁপতে কাঁপতে রেস উঠতো, পিক আপ উঠতো কাঁপতে কাঁপতে থরথর করে। ওকে, তো আলহামদুলিল্লাহ গাড়ির ভিতরে আমি বসে আছি এখন, একটা ভালো ফিল পাওয়া যাচ্ছে। আগে তো খুব কাঁপাইতো, থরথর থরথর করতেছিল। তো ইঞ্জিনের ওখানে গিয়েও দেখবো যে কি অবস্থা। তো আশা করি সমস্যার সমাধান হয়ে গেছে। তো দেখুন এই পাইপটা আগে কীরকম কাঁপাইতো, এখন ইঞ্জিনটা একদমই স্মুথ আলহামদুলিল্লাহ, পারফেক্ট হয়ে গেছে, খুব সুন্দরভাবে চলতেছে, দেখতে পাচ্ছেন। আগে অনেক বেশি নকিং করতো, সাউন্ড করতো খটখট খটখট করে, এখনও সাউন্ড করতেছে, তবে আগের মতো না। দেখতে পাচ্ছেন ইঞ্জিন অয়েলটা খুবই বাজে অবস্থা, এটা যদি চেঞ্জ করে দেয় ইনশাআল্লাহ গাড়িতে স্মুথ একটা আরও সাউন্ড চলে আসবে। খড়খড় খড়খড় একটা সাউন্ড এখনও চলতেছে, তো আগের সাউন্ডটা নেই আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন কাঁপাচ্ছিল আগে খুব, একদমই এখন স্মুথ। তো অবশ্যই এটা ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতেই হবে, ইঞ্জিন অয়েল ফিল্টার।
তারপর গাড়ির ইঞ্জিনের কন্ডিশনটা আরও বেশি ভালো হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এখনও কোনো এখানে চেক ইঞ্জিন আসেনি এবং গাড়ির ভাইব্রেশন কমে গেছে আর পিকআপও ভালো নিচ্ছে আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন। আশা করি আর সমস্যাটা হবে না। তো গাড়িতে নকিং করার অনেকগুলো কারণ থাকে। আপনার ফুয়েল খারাপের জন্য গাড়ি নকিং করে, মিসিং করে, কয়েল খারাপের জন্য, প্লাগ খারাপের জন্য, ওকে, বা ইঞ্জিন খারাপের জন্য। তো অনেকগুলো বিষয় আছে, আপনাকে পার্ট বাই পার্ট, স্টেপ বাই স্টেপ চেক করে তারপর ফল্ট খুঁজে বের করে কাজ করতে হবে। তো আমরাও ফার্স্ট টাইম ভাবছিলাম যে এটার কয়েল টয়েল খারাপ হয়ে গেছে, তো তারপর কাজ হয়নি। তারপর ইনশাআল্লাহ এখন গাড়ি ভালো। আর আপনাদেরকে এখানে একটা পুরাতন ইঞ্জিনে দেখাচ্ছি এটার লোকেশনটা। এটা হচ্ছে নক সেন্সর, ওকে। তো এটার গাড়ি ইঞ্জিন ব্লকের সঙ্গে লাগানো থাকে, এগুলো হচ্ছে ইঞ্জেক্টর। তো ইঞ্জেক্টর যখন নক সেন্সরের সিগন্যাল আসে তখন ইঞ্জেক্টরে তেল পেট্রোল একটু কম বেশি করে দিয়ে ইঞ্জিনটাকে পারফেক্ট করে ফেলে। তো এটা হচ্ছে ইএফআই ইঞ্জিন, ইএফআই ভিভিটি, যেগুলোতে প্রত্যেকটা ইঞ্জিনে নক সেন্সর আপনারা পাবেন। প্রত্যেকটা ইঞ্জিনেই আছে, যে কোনো গাড়ি হোক না কেন, যে কোনো ব্র্যান্ড, তো নক সেন্সর থাকবেই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।